একদিন এক কাক গাছের উপর বসে মাংসের টুকরো খেতেই যাবে, আর তখনই একটি শিয়াল সে পথ ধরে যাচ্ছিল। শিয়ালটি ছিল খুবই চালাক ও ধূর্ত। সে কাককে দেখে চিন্তা করতে লাগলো, যে করেই হোক কাকের মাংসের টুকরোটা আমাকে খেতে হবে। শিয়াল তখনই কাককে লক্ষ্য করে বলল, তোমাকে দেখতে কত সুন্দর লাগে। তোমার গোল গোল চোখ, ধারালো নখ, 8 ঠোঁট, উড়ার জন্য সুন্দর সুন্দর ডানা। আমি কেন যে শিয়াল হয়ে জন্মেছিলাম, তোমার মতো যে কেন হলাম না। তোমার কিন্তু পাখিদের রাজা হওয়ার কথা ছিল। শুধু তোমার কণ্ঠস্বরটা, তুমি তো অন্য পাখিদের মতো গানও গাইতে পারো না। কাক শিয়ালের চালাকি বুঝতে পারল না। কাক তার করা প্রশংসা সত্য মনে করে যেই সে বলল, আমি তো অন্য পাখিদের মতো গানও গাইতে পারি, কা কা কা। তখনই কাকের মুখ থেকে মাংসের টুকরোটা পড়ে যায়। শিয়াল কাককে বলে, তোমার কণ্ঠস্বর আর শরীরের গঠন একই রকম। কাক বুঝে যায় চালাক শিয়াল তাকে বোকা বানিয়েছে। শিয়াল মাংস খেয়ে নিল, আর কাক বোকার মতো চেয়ে রইল। শিয়াল কাককে বোকা বানিয়ে সামনে যেতে লাগলো। কিছু দূর যেতেই তার সামনে পড়ল বাঘ। শিয়াল মনে মনে ভয় পেতে লাগলো, আর ভাবতে লাগলো, কাককে সহজেই বোকা বানিয়ে আসলাম, এবার বাঘ থেকে কিভাবে রক্ষা পাবো। যাই হোক, যেই করেই হোক, বাঘকে আমার বোকা বানাতেই হবে। তখনই বাঘ বলল, কিরে চালাক শিয়াল, আজ তোর আমার হাত থেকে রক্ষা নেই। আমি তো আজ তোকে খাবই। এই রকম সুযোগ আমি আর পাবো কিনা জানি না। বাঘ, তুমি কি করে বলতে পারো যে আমাকে খাবে? তোমার এই সাহস হয় কি করে? তুমি কি জানো যে আমার পরিচয় কি? চালাক শিয়াল, তোর আবার পরিচয় কি? এখন তুই আমার খাবার। না না, আমি হলাম বনের রাজা। হ্যাঁ, তুমি ইচ্ছে করলে আমাকে এখন খেতে পারবে, কিন্তু রাজাকে খেয়ে তুমি কতক্ষণ বনে বেঁচে থাকতে পারবে, এটা কি ভেবে দেখেছো? তুই আবার বনের রাজা? তাহলে আমার পরিচয় কি? আমি তোর মতো চালাক শিয়ালের কথা বিশ্বাস করি না। বাঘ, তাহলে চলো, তুমি আমার সাথে নিজেই দেখে নাও বনের সব প্রাণী আমাকে কেমন মান্য করে। বাঘ শিয়ালের কথায় রাজি হয়ে গেল। বাঘ আর শিয়াল বনের ভিতর দিয়ে হাঁটতে থাকলো। বনের যে পশু পাখি বাঘ আর শিয়ালের সামনে পড়ে, তারাই সেখান থেকে সরে গিয়ে তাদের রাস্তা খালি করে দেয়। দেখো বাঘ, বনের প্রাণীরা আমাকে কেমন সম্মান করে, আর আমাকে তারা রাজা বলে মানে। বাঘ মনে মনে ভাবতে থাকে, চালাক শিয়ালকে তো সত্যি সবাই অনেক সম্মান আর ভয় করে। তাকে যদি আমি খাই, তাহলে আমিও তো এই বনে থাকতে পারবো না। তাকে বরং কিছু একটা বুঝিয়ে আমি কেটে পড়ি। আমি তো তোমার সাথে মজা করতেছিলাম যে তুমি আসলে ভয় পাও কি না। আসলে চালাক শিয়াল যে বাঘকে বোকা বানিয়েছে, বাঘ তা বুঝতে পারেনি। সব প্রাণীরা বাঘকে সম্মান আর ভয় পেয়েছিল। শিয়াল তার চালাকি দিয়ে নিজের বানিয়ে নিয়েছে।